আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে একটা টেস্টনেট এয়ারড্রপ শেয়ার করবো HurricaneSwap-এর। তো মানে প্ল্যাটফর্মটা অ্যাভালাঞ্চি মেননেট লঞ্চ হবে হয়তো বা। আমাদের কাজটা হলো অ্যাভালাঞ্চি ফুললি টেস্টনেট, ঠিক আছে। তো মানে এই নেটওয়ার্কে আমাদের কাজটা করতে হবে। তো ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপ সবাইকে বুঝাই দিই, সবাই ভিডিওটা দেখে দেখে কাজটা করবেন, ঠিক আছে। টেস্টনেট এয়ারড্রপ মিস দেন না, মাসবি করবেন, কারণ এয়ারড্রপগুলোর রিওয়ার্ড ভালো হয় অনেক, ঠিক আছে। তো শুরু করি চলুন। তো প্রথম আমাদের টেস্টনেটের করতে হইলে আমরা যে টেস্টনেট বা যে নেটওয়ার্কে কাজটা করবো, ঠিক আছে, ওই নেটওয়ার্কটা অ্যাড করতে হবে, ঠিক আছে। তো নেটওয়ার্কটা অ্যাড করার সিস্টেম দুইটা মেথড আছে, ঠিক আছে। তো সবচেয়ে সহজ মেথডটা হলো এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে, chainlist.org। এটা ওয়ালেটের ভিতরে ওপেন করবেন, ঠিক আছে। তো সবচেয়ে ভালো হয় মেটামাক্সে করলে, ঠিক আছে। আর টোকেন বোর্ডে করলে করতে পারেন, ঠিক আছে। টোকেন বোর্ডে কাস্টম নেটওয়ার্ক অ্যাড করতে হবে আর কি। তো মেটামাক্সে করবেন সবচেয়ে ভালোই, বা QYWI ব্রাউজার যেটা আছে ওটা যা করবেন, ঠিক আছে। ওটা বাদে মেটামাক্সের এক্সটেনশন ইনস্টল করে, ঠিক আছে। পরে এই লিঙ্কটা ওপেন করবেন ব্রাউজারে DAP, ঠিক আছে, ব্রাউজারে আর কি। তো তারপরে কানেক্ট ওয়ালেট দিবেন, কানেক্ট করে দিলে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। পরে এখানে সার্চের অপশন আছে, সার্চ অপশনে সার্চ দিবেন অ্যাভালাঞ্চি লিখে, ঠিক আছে। এবি লেখলে দেখেন অ্যাভালাঞ্চি নেটওয়ার্কগুলো আসা বসে, ঠিক আছে। অ্যাভালাঞ্চি ফুজি টেস্টনেট এই নেটওয়ার্কটা আমাদের লাগবে, ঠিক আছে। মানে অ্যাড টু মেটামাক্স দিবেন, ঠিক আছে। অ্যাড টু মেটামাক্স দিলে আপনার এখানে ওয়ালেট থেকে একটা কনফার্মেশন আসবে, ঠিক আছে, যে অ্যাড করবো কি না। তো আমার অলরেডি অ্যাড করা আছে, এই জন্য কিছু আসেনি, ঠিক আছে। কনফার্মেশন আসবে, এটা কনফার্ম দিবেন, তাহলে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো ডাইরেক্টটা সিলেক্ট করবেন, এবার এখানে ক্লিক করে এই যে অ্যাভালাঞ্চি ফুজি টেস্টনেট এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কাজটা করতে পারবেন, ঠিক আছে। আর কেউ যদি অন্য ওয়ালেটে করতে চান, ঠিক আছে, তাহলে ম্যানুয়ালভাবে চেনলেসটা কাজ না হয়, তাহলে ম্যানুয়ালভাবে করবেন, ঠিক আছে। ম্যানুয়ালভাবে এই যে ম্যানুয়ালভাবে করতে গেলে দেখেন নেটওয়ার্কের সব জায়গায় এবার এটা কাস্টমার পিসি, ঠিক আছে, কাস্টমার পিসি অ্যাড করার অপশন আছে। ওখানে যে একটা ফিল্ড আছে, ঠিক আছে, ফিল্ডের জন্য আলাদা ভ্যালু আছে, ভ্যালুগুলো দিয়ে অ্যাড দিবেন, ঠিক আছে, অ্যাড দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এটা দিয়ে করবেন সবাই। তারপর আমাদের টেস্টনেটের কোনো কাজ করতে গেলে, ঠিক আছে, তো অবশ্যই তো গ্যাস ফির জন্য টোকেন লাগবে, ঠিক আছে। গ্যাস ফির জন্য বা অন্য কাজ করার জন্য টোকেন লাগবে, ঠিক আছে। তো টেস্টনেটের টোকেনে ফার্স্ট থাকে, ঠিক আছে। তাই দেখেন অ্যাভালাঞ্চির দুইটা ফার্স্ট আছে। প্রথম ফার্স্টটা ট্রাই করবেন আগে, ঠিক আছে। কাজ না করলে দ্বিতীয়টা। আর ফার্স্টটা যদি সরাসরি কাজ না করে, ঠিক আছে, তাহলে VPN ব্যবহার করবেন, ঠিক আছে। VPN মোবাইল অ্যান্ড্রয়েড থাকলে অ্যান্ড্রয়েডে VPN নামা নেবেন, একটা VPN ব্যবহার করবেন। এখানে আপনার অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। অ্যাড্রেস দিয়ে ক্যাপচারটা করবেন। আচ্ছা, নেটের সমস্যা, ঠিক আছে। আচ্ছা, ক্যাপচারটা করবেন। ক্যাপচারটা করার পর রিকোয়েস্ট 5 অ্যাবাক্স, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন দু একবার ইরর আসতে পারে, ঠিক আছে। তো VPNটা চালু করে কয়েকবার ট্রাই করবেন, হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে 5টা অ্যাবাক্স দেবে, ঠিক আছে। তো এই কাজটা শেষ হলে অ্যাবাক্স ওয়ালেটে আসার পর এই লিঙ্কটা, ঠিক আছে, এই লিঙ্কটা ওপেন করবেন। এই লিঙ্কটা ব্রাউজার মানে ওয়ালেটে ওপেন করবেন, বা যারা KYWI ব্রাউজার করেন ব্রাউজার ওপেন করবেন। আসলে এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট লেখা ছিল, ঠিক আছে। তো আমি তো এর আগে কানেক্ট করছিলাম, এই জন্য অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। আপনার যদি অটোমেটিক কানেক্ট না হয়, এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, ঠিক আছে। এখানে কানেক্ট করে লেখা থাকবে। আচ্ছা, মোবাইলে আপনার মোবাইল জিনিসটা দেখেন, মোবাইলে কেমন থাকবে দেখছেন। এই যে এখানে কানেক্ট করবো, ঠিক আছে, এই জায়গাটা কানেক্ট থাকবে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের মোবাইলের এটা বলতে আপনাদের বুঝতে সুবিধা হলে যারা মোবাইলে করবেন, আর পিসিতে করবেন তারা তো বুঝবেনি আর কি, ঠিক আছে। তো আমাদের কাজটা হলো আমাদের ফার্মে লিকুইড পুল অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথম ফার্মে যাই, ফার্মে আমরা দেখে আসি কী কী টোকেনে লিকুইড পুল অ্যাড করবো। আচ্ছা, দেখেন পুলগুলো দেখেন, ঠিক আছে। তো লিকুইডিটি পুল হলো আর কি দুইটা টোকেনের সমন্বয়, একটা মানে LP টোকেন মানে আপনার সাপ্লাই করতে হবে, মানে কাজটা হলো ওইটা, ঠিক আছে। দেখেন
আমরা মানে যদি এটা করতে চাই এসটিসি এইচডি, ঠিক আছে, এই পুলে যদি আমরা লিকুইডের পুলে অ্যাড করতে চাই, ঠিক আছে, দেখেন আমি অলরেডি করছি, ঠিক আছে। তো আপনারা এটার মধ্যে করবেন, কিন্তু আমি অন্যটার মধ্যে করে দেখাই, ঠিক আছে, কারণ এটা অলরেডি করছি আমি, অন্যটা করে দেখাই, ঠিক আছে, কিন্তু আপনারা করবেন এটার মধ্যে, ঠিক আছে। দেখেন এখানে কি টোকেন লাগবে এসটিসি আর এক, কিন্তু আপনারা করবেন এসটিসি আর এইচডি, ঠিক আছে, এটা করবেন এটাও করবেন, কিন্তু এটা মাস্ট বি করবেন, ঠিক আছে। তো দেখেন তারপরে তিনি এনেবলটা ক্লিক করবেন, ব্রাউজার আপনি এখানে ওয়ালেটে কনফার্মেশন আসবো, ট্রানজেকশন কনফার্ম দিবেন, আর টেস্টনেটের এয়ারড্রপগুলো করতে গেলে একটু স্লো হবে, ঠিক আছে, সব কিছু স্লো হবে একটু, তো এটা সহ্য করে করতে পারি, ঠিক আছে। তো এনেবল হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কাজটা করবেন হলো সোয়াপ করবেন, তারপর 2 টোকেন সোয়াপ করবেন, এই সোয়াপে যাবেন, ঠিক আছে। সোয়াপে যাওয়ার পর আমরা হলো এসসিটি আর এক এই দুটো করবো, ঠিক আছে। তো আমাদের কাছে তো অ্যাপ আছে, মনে করেন আমি 0.5 করতেছি, আপনারা 1 করবেন, ঠিক আছে। এসসিটি 0.5 আমি এসসিটিতে কনভার্ট করব, ঠিক আছে। সোয়াপ কনফার্ম সোয়াপ, ওয়ালেটে কনফার্মেশন আসবে, কনফার্ম, ট্রানজেকশন সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। এখন ওয়েট করবেন একটু ট্রানজেকশনটা সাকসেসফুল হওয়ার জন্য। সাকসেস হয়েছে, ঠিক আছে। পরে কিছু টোকেন কি করতে হবে এক, ঠিক আছে। তো আপনারা বললাম এক করবেন, এইচডি করবেন, ঠিক আছে। এইচডি যে পেড আছে, এইচডি আর এসটিসি এরা মাস্ট বি করবেন, ঠিক আছে। আমি আপনাদের এক করে দেখাই, এটা 0.5 করবেন, ঠিক আছে, সব দেবেন, কনফার্ম সব, কনফার্ম ক্লোজ দেবেন, একটু ওয়েট করবেন কনফার্মেশন আসার জন্য, কনফার্ম হয়েছে। এখানে ক্লিক করে আবার ফার্মে যাবেন, ঠিক আছে, আমাদের মূল কাজটা ফার্মিং, ঠিক আছে। পরে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটাতে এনেবল করাই আছে। তারপর এই লেখাটা ক্লিক করবেন, এই লিঙ্কটা ক্লিক করবেন, গেট এসটিসি এক এলপি, ঠিক আছে। এই লেখাটা দেখেন এই জায়গা আছে, ঠিক আছে। তো সবগুলো একই রকম, আপনারা এই দুটো করবেন, ঠিক আছে। পরে গেট এসসিটি এক এলপি এরকম ক্লিক করলেই আপনার লিকুইড রিঅ্যাড করার অপশন আসবে, ঠিক আছে। দুই টোকেন লিকুইড অ্যাড করার জন্য যে কোনো একটা ম্যাক্স দিবেন, ঠিক আছে। এটা ম্যাক্স দিলে হচ্ছে না, কারণ এই ব্যালেন্সটা কম আছে, এটা ম্যাক্স দিবেন, ঠিক আছে। এখন ঠিক হইব, ঠিক আছে। অ্যাপ্রুভ কেক দিবেন প্রথম, আচ্ছা। এখানে দুইটা লেখা থাকবো, ঠিক আছে, অ্যাপ্রুভ এক লেখা থাকবো, অ্যাপ্রুভ এসসিটিও লেখা থাকবো, ঠিক আছে। মানে আমি আগে তো এটা অ্যাপ্রুভ করছি, এই জন্য শুধু এররটা আসছে, দুইটাই অ্যাপ্রুভ করবেন, ঠিক আছে। কনফার্ম হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে, সেটা করেন, তাহলে সাপ্লাই আসবে এখানে এখন। আচ্ছা, দেরি করলে একটা রিলোড দিবেন, ঠিক আছে। ম্যাক্স সাপ্লাই আছে, এই সাপ্লাই ক্লিক করবেন, কনফার্ম সাপ্লাই, ওয়ালেটের কনফার্মেশন দিবেন, কনফার্ম, ক্লোজ দিবেন। আচ্ছা, এই অ্যাড হয়ে গেছে, আমাদের এলপি টোকেন আমরা পাই গেছি, ঠিক আছে। তো আমরা শুধু এখন ফার্মে যায় এলপি টোকেনটা অ্যাড করতে হবে,
ঠিক আছে, এটা দেখে নিন। আচ্ছা, প্রথম ওই পোলটা সিলেক্ট করবেন, যে পোলে আপনি স্টেক করবেন। এটা করছি, আপনারা এটা করবেন, এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই পোলের উপর ক্লিক করার পর স্টেক এলপি, ঠিক আছে। প্রথমে কিন্তু এখানে এনেবল ছিল, ঠিক আছে। তো এনেবলে ক্লিক করার পরে স্টেক এলপি আসবে, ঠিক আছে। স্টেক এলপিতে ক্লিক করবেন, পরে ম্যাক্স দিবেন, ঠিক আছে। দেখেন আমার কাছে ব্যালেন্স আছে এলপি টোকেন, ঠিক আছে। এখানে ম্যাক্স দিবেন, ম্যাক্স দিয়ে কনফার্ম দিবেন, আবার ট্রানজেকশন কনফার্মেশন। এটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে এলপি স্টেক, ঠিক আছে, স্টেক এটা স্টেক আছে, আমাদের কাজ শেষ। শুধু একটু কাজ বাকি আছে, যে প্রত্যেক দিন, ঠিক আছে, এই এই এটা মানে এয়ারড্রপটা 7 দিন চলবে, ঠিক আছে। তো 7 দিন প্রত্যেক দিন আপনি এটা মনে করে হারভেস্ট করবেন, ঠিক আছে। কিছু কিছু মাইনিং অ্যাপ করে না, ঠিক আছে, এইটাই মানে মাইনিং অ্যাপ যে ওটা আসল মাইনিং না, ঠিক আছে, এটা এক ধরনের আসল মাইনিং, ঠিক আছে। তো আপনার এখানে যেমন স্টেক করছেন, তো এখন এখান থেকে হারভেস্ট করবেন, ঠিক আছে, মানে মাইনিং করবেন মনে করেন, তাহলে প্রত্যেক 24 ঘন্টা পর করবেন, ঠিক আছে। হারভেস্টে ক্লিক করলে কনফার্মেশন আসবো, কনফার্মেশন দিবেন, ঠিক আছে। আমি আপনাদের একটা হারভেস্ট করে দেখাই, আমি যেটা আগে পুরো করছিলাম, ঠিক আছে। এই যে এখানে হারভেস্টে ক্লিক করবেন, হারভেস্টে ক্লিক করে কনফার্ম দিবেন। এখন শূন্য এসে পড়ছে, হারভেস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা দিনে 24 ঘন্টা পর বা একদিন পর বা 1.5-2 দিন পর করবেন, ঠিক আছে। তো কাজ এটুকু কাজই, ঠিক আছে। টেস্টনেট এয়ারড্রপ বেশ দেন না, সবাই করবেন। আর ভিডিওটা শেষ করার একটা কথা, সবাই ভিডিওটা লাইক দিবেন, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। এয়ারড্রপ যে নিয়মিত করতে চান, ঠিক আছে। আর এয়ারড্রপ মনে করেন চ্যানেলে নিয়মিত এয়ারড্রপে আপলোড দেওয়া হয়, ঠিক আছে। তো আপনাদের এয়ারড্রপ করতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই জয়েন করবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।